আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী কাফফারা ও ক্ষতিপূরণ পরিচ্ছেদ থেকে 5239 নম্বর হাদিস।